নমস্কার বন্ধুরা, সুবর্ণার রান্নাঘর থেকে সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালোই আছেন। তা আজকের আমি করব চিকেন কেক কিংবা মাংসের কেকও বলতে পারেন। তাহলে কী কী উপকরণ লাগছে দেখে নেব। সুজি 225 গ্রাম, ময়দা 225 গ্রাম, মাংস 200 গ্রাম, টমেটো নিয়েছি 50 গ্রাম হবে, আর গাজর একটা মাঝারি সাইজের পেঁয়াজ, গরম মশলা গুঁড়ো, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা, ঘি আর বেকিং পাউডার। কড়াইতে মাংসটা তৈরি করে নেব। আর চিকেনটা আমি ভালো করে কি করব, মিক্সিতে আমি একটু বেটে নেব। চিকেনটা আমি কেটে নিয়েছি, নিয়ে মিক্সিতে দিয়েছি। এবারে আমি ঢাকাটা লাগিয়ে মিক্সিতে বেটে নেব। বন্ধুরা, চিকেনটা আমার বাটা হয়ে গেছে। এবার আমি মাখাটা তৈরি করব। কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, আমি মাংসটা পেঁয়াজটা দিয়ে দেবো। আদা বাটা, রসুন বাটা, মশলাটা হয়ে গেছে। আমি যে চিকেনটা বেটে নিয়েছিলাম, আমি চিকেনটা এবারে দিয়ে দেবো। কিছুটা কেটে নিয়েছিলাম আর কিছুটা রেখেছিলাম, সেই ছোটো ছোটো টুকরোটা আমি এতে দিয়ে দেবো। দিয়ে আমি একসঙ্গে মাংসটা তৈরি করে নেব। স্বাদ মতো লবণ, গুঁড়ো লঙ্কা 1 চামচ, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো 1 চামচ। আমি নেড়ে দেবো। অল্প করে একটু জল দিয়ে দেবো। অল্প করে জল দিয়ে দিলাম। গরম মশলা গুঁড়ো। মাংসটা হয়ে এসছে, এই জলটা মরে গেলেই নামিয়ে নেব। আমার চিকেনটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। 1 বাটি সুজি, 1 বাটি ময়দা, 1 চামচ বেকিং পাউডার, অল্প একটু নুন। সব উপকরণগুলো দিয়ে দিয়েছি। এবার আমি মাখিয়ে নেব। মাখিয়ে আমি জল দেবো। এবার আমি চিকেনটা দিয়ে দেবো। ম্যাগির মশলাটা ভুলে গেছিলাম, তো ম্যাগির মশলাটা আমি নিয়ে নিয়েছি। ম্যাগির মশলাটা আমি এর সঙ্গে মিশিয়ে দেবো। অল্প করে একটু দিয়ে দেবো, দিয়ে একটু মাখিয়ে নেবো। আবার ওপরে অল্প একটু দেবো। 1 চামচ ঘি। কেউ সাদা তেল দিতে পারো, আবার ঘিও দিতে পারো, যার যেটা পছন্দ সে সেটা দেবে। আমার মাখাটা তৈরি হয়ে গেছে। এবার আমি যেই পাত্রে বসাবো তাতে আমি ঢেলে দেবো। আমি থালাটা নিয়েছি, এই থালাটার মধ্যে আমি ঘি মাখিয়ে আর আমি তৈরি করে নেব। এই যে ঘিটা এরকম করে মাখিয়ে নেব। মাখাটা তৈরি হয়ে গেছে, এবার আমি ঢেলে দেবো। তৈরি হয়ে গেছে, এবার আমি বসিয়ে দেবো। কেকটা আমি উনানে তৈরি করব, উনানে বসিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি এই ঢাকাটা লাগিয়ে দিলাম। আধ ঘন্টা পরে আসছি। বন্ধুরা, কেকটা হয়ে গেছে দেখুন। আমি চাপাটা খুলে দিয়েছি। এই দেখুন কত সুন্দর হয়েছে। এই যে হয়ে গেছে, এবার কেকটা নামিয়ে নেব। বন্ধুরা, কেকটা হয়ে গেছে দেখুন, খুব সুন্দর হয়েছে। আর ভিডিওটা প্রথম থাকতে শেষ অবধি দেখবেন। আর আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী সবার সঙ্গে শেয়ার করবেন। সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।
তাহলে আমাদের নিত্য নতুন রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। বন্ধুরা, কেকটা আমি একটু কেটে দেখাবো কেমন হলো। ভীষণই সুন্দর হয়েছে, নরম হয়েছে। কত নরম হয়েছে, কত সুন্দর। এই দেখুন ভেঙে যাচ্ছে, খুব সুন্দর হয়েছে।